হাই, কেমন আছো বলো তোমরা? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। আমার গলার ভয়েসটা একটু দেখো ধরা ধরা লাগছে, কারণ আমার খুব সর্দি করেছে। কেন কি বলো তো, গত 3 দিন আগে ওয়েদারটা যেমন ছিল এখন কিন্তু ওয়েদারটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখন বেশ ঠান্ডা ঠান্ডা। আর গত 3 দিন আগে কি হচ্ছিল, রাত্রের দিকে ঠান্ডা লাগছিল আর সারা দুপুর সকাল ধরে বেশ গরম লাগছিল। তো তখন কি করেছি, আমি প্রচণ্ড ফ্যান চালিয়ে দিয়েছি, জোরে ফ্যানটা চালিয়ে দিয়েছি গরম লাগছে বলে, আর ব্যাস ওটাতেই পুরো সর্দিতে অ্যাফেক্টেড হয়ে গেছে আর কি। আর তার মধ্যে আমার গত 3-4 দিন পরেই ভ্যাকসিনের ডেট আছে। কি করে নেবো জানি না, এত সর্দি থাকলে কি করে নেবো বলো? জ্বর নেই, কাশিও নেই, কিন্তু সর্দি, প্রচণ্ড সর্দি আছে, এই করেই ঠান্ডা লেগে গেছে। মানে এক্সট্রা পাকামি মারতে গেছি, তার ফলস্বরূপ এটা ভোগ করছি। তা আজকে বেশি কথা বাড়াবো না, একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এটা একটা রিকোয়েস্টেড চ্যালেঞ্জ ছিল, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো। আমি নামটা না এই মুহূর্তে মনে করতে পারছি না, প্লিজ কিছু মনে করো না, নামগুলো বলতে পারছি না বলে আমি। তারপরে একদিন আমি দেখে নিশ্চয়ই বলে দেবো কোনো একটা ভিডিওতে। আজকে আমি মনে করতে পারছি না, ঠিক আছে? তা আজকে এই ভিডিওটাই করব, সেটা হচ্ছে এই যে এটা দিয়ে এই যে দেবো, মানে হচ্ছে যে ভিডিওটা করব সেটা পাতি, বাংলায় হচ্ছে হাঁচি ভিডিও, ঠিক আছে? হাঁচি ভিডিও। ইংলিশে কি বলে জানো? তোমরা জানো কি বলে ইংলিশে? স্নিজিং। আমি ঠিক জানি না ইংলিশে কি বলে গো। প্লিজ, আমি হাঁচি বলেই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব আমার এইটাকে, ঠিক আছে? ঠিক আছে, চলো এই চ্যালেঞ্জটা করা যাক। জানি না কতটা সাকসেসফুল হব, আদৌ হাঁচি পাবে নাকি সেটাও আমি জানি না। ঠিক আছে, করছি কিন্তু। আমার তো সর্দি করেছে, তার মধ্যে এইটা যা হচ্ছে না গো। ওরে বাবা, প্রচন্ড অবস্থা খারাপ আমার, বুঝতে পারছো? ওরে বাবা, আবার তো একে সর্দি করেছে, আমার অবস্থা দেখো। আবার করছি। আমার অবস্থা টাইট হয়ে যাচ্ছে, টাইট মানে ভালোও লাগছে জানো তো। এই সুসুইটা দিচ্ছি, আবার চোখ দেখো একে সর্দি করেছে, এইটা না দিলে আমি আর পাচ্ছি না। একবার করি, খুব আরামও লাগছে। ও বাবারে, আমার অবস্থা দেখো চোখ মুখে। ঠিক আছে গো, প্রচন্ড হাঁচি চ্যালেঞ্জ, এ আবার যাবে বুঝছো? এই রুমাল, মানে একটা রুমালে কাজ হবে না, আরো 10-12টা রুমাল নিলে ফো ফো করতে সুবিধা হয়। বাবারে,
আজকের ভিডিওটা এইটুকুই থাক, আর বেশি বড় করবো না। আমার অবস্থা মানে এমনিতেই সর্দি করেছে, তবে জানো তো এইটা দিয়ে সুড়সুড়ি দিলে সত্যিই খুব ভালো লাগছে। মানে কি হচ্ছে, মনে হচ্ছে এখানে যে সর্দি টর্দিগুলো বেশ জাম হয়ে গেছে, নাকটা জাম হয়ে গেছে, সুড়সুড়ি দিয়ে না এত আরাম হচ্ছে বললে বিশ্বাস করবি না। সেই জন্য আমি আজকের দিনটা কি সিলেক্ট করেছি, সর্দি হলে এই হাঁচি জিনিসটা খুব ভালো হয়, আর সুড়সুড়ি দিয়ে অসাধারণ হয়। এমনি হাঁচি হয়, তারপরে এই সুড়সুড়ি দিয়ে হাঁচি তো খুবই ভালো হয়। তার জন্য আমি আজকের এই চ্যালেঞ্জটাকে সিলেক্ট করেছি, রিকোয়েস্টেড ভিডিও ছিল। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করব। প্রত্যেকে ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অলওয়েজ স্মাইল করতে থাকো, ঠিক আছে? আজকের মতো গুড নাইট, টাটা।